Assalamu alaikum everyone. Now I come back with another new vlog video. Okay, so now I'm standing at my village right now because I'm really strange and shocked to be here. Because যেখানে অন্যান্য গ্রামগুলোতে বন্যার কোনো সিটিভিটি নাই actually, সেখানে আমাদের গ্রাম fully flooded. So I would say that it's really located in lowlands. I'm standing at my village. It's called Purbo Sylhet. Really try to show to my best. It's not possible to show whole the village because it's huge actually. বাট যতটুকু পসিবল আর কি দেখানোর চেষ্টা করবো বাট ইটস রিয়েলি ইটস লোকেটেড ইন লোল্যান্ডস অ্যাকচুয়ালি মানে যেখানে সাধারণ কিছু পানি বৃষ্টির পানিতেই মানে ফ্লাড হয়ে যায় মানে অন্যান্য গ্রামগুলোতে যেরকম এরকম স্বাভাবিক অবস্থা দেখা যায় না সেটা আমাদের গ্রামে লক্ষ্য করা যায় ডেডিকেট করবো অল অফ মাই ভিলেজ পিপলস হু আর অ্যাকচুয়ালি লিভিং অ্যাব্রড তারা অনেকে মানে দেশের বাইরে থাকেন যারা মানে দেশের প্রতি একটা আগ্রহ কাজ করে বা দেশের প্রতি একটা খুব বেশি মায়া কাজ করে ওনারা দেখতে চাইছেন অনেকে আমার কী করছেন রিকমেন্ড করছেন যে এরকম ভিডিও মেক করার জন্য সো আমি এই ভিডিওটা তাদের জন্য ডেডিকেট করছি যারা আমাদের গ্রামের হুজ অ্যাকচুয়ালি সেটেলড ইন অ্যাব্রড অ্যাকচুয়ালি দেখবেন আশা করি সো লেটস গো চেক আউট দ্য হোল ভিলেজ না ইয়া মাখাল হাবিবি এটা পালা দিদি তুই ভাই খানা হল লিখে চলে লাগা আমরা শুরু করে গেছি পাবলু লাগে কেন আবু মিলাম इसमें देख समझना ये तो मैं तो दूँ Kami tembe. Kamu boleh. Ada di jongkok. Bahasa apa? এখানে গোল বাড়ি বলতে কিছু নাই খালি আছে ভাজা বাটা আমি এই মুহূর্তে এসেছি আমার ব্যাচের বাড়ির সামনে ini nah majar boleh lagi nah kan kita ke bak তুমি তো ওটা না তুমি বেরা নাই তুমি বাইতা মানে না ইয়ে ওটা না ইয়ে বাদে বাই ওকে তুমি বেশি করে দিব বাই না গাওস না একটা গ্রাম মানে অনেকটা ডেকোরেটেড থাকে সাপোজ রিভার্স ক্যানেলস ইনস্টিটিউটস রোড ইনফ্রাস্ট্রাকচার এভরিথিং অ্যাকচুয়ালি সব কিছু মিলাই একটা গ্রাম বাট আমার কাছে মনে হচ্ছে আমরা কেমন জানি এই দিক দিয়ে একটু আনলাকি আমাদের গ্রামটা আর কি সো নাথিং টু ডু উই আর নট এবল টু চেঞ্জ দিস সিচুয়েশনস ডরাইলো হ্যাঁ ডরাইছি কিন্তু কিচ্ছু করার নাই পানিতে ভর দেওয়া লাগবে ব্লক করা তাই কি হইলো তো দেমাই দিব হালা তে কাম পাইন
এটা পূর্ব শৈলা। All local people call this is সুন্দরবন অ্যাকচুয়ালি। সো আমাদের যারা গ্রামের মানে মানুষজন আছে ওনারা হয়তো লোকাল যারা আছে ওনারা চিনবে এই জায়গাটা। Everyone are called this is সুন্দরবন actually, but now it's really weird situations. অনেকে ভুলবশত বলতে পারেন মনে হচ্ছে এটা 22-এর বন্যা, আসলে না, এটা ক্যাপচার করা টুডে রিয়েলি। মানে জানি না কতটুকু আপনাদের দেখানো সম্ভব। আসলে আমার কাছে হয়তো একটা ড্রোন ক্যামেরা হলে হয়তো আর ভালো হতো, পুরো ভিউটা উপর থেকে দেখানো যেত, বাট এটা আসলে নর্মাল একটা ক্যামেরার ফটো ভিডিও। এটা নর্মাল ক্যামেরা, আসলে রেজুলেশন খুব বেশি হাই না, নর্মাল রেজুলেশন ক্যামেরা। সো আমি জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন কি না। মানে মনে হচ্ছে যেরকম মানে এখনও ক্লাউডি স্কাই, সুপার ক্লাউডি অলসো। আরও মেঘ দিলে মনে হচ্ছে 2022-এর বন্যাই হয়ে যাবে। দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে অনেক, যে পরিমাণ পানি হয়েছে আল্লাহ মাহবুদ।